হ্যালো আসসালামু আলাইকুম, আমি জেবিন হোসেন চলে আসলাম মেন ফরেস্ট পেজ থেকে দুপুরের লাইভে। সবাই কেমন আছো, কার কি খবর? যারা একটু জয়েন করছো হাই হ্যালো লিখুন, আমাকে বলো যে আমার নেট অ্যান্ড সাউন্ডটা একদমই ক্লিয়ার কিনা। ঠিক আছে, আমার নেট অ্যান্ড সাউন্ডটা একদমই ক্লিয়ার কিনা একটু কাইন্ডলি বলতে হবে। যারা যারা লাইভে জয়েন করবা একটু লাভ লাইক রিয়েক্ট ভার্সনে ক্লিক করো, কমেন্টস করো। ঠিক আছে, একদম দুপুরের লাইভে চলে আসছি। সো যে যে অবস্থায় আসো না কেন, ঠিক আছে, পাশাপাশি লাইভটাও দেখো অ্যান্ড হচ্ছে তোমাদের কাজকর্মগুলো শেষ করো। ঠিক আছে, সো যারা যারা জয়েন করবা জাস্ট লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করো, হাই হ্যালো লিখো অ্যান্ড হচ্ছে বেশি করে কমেন্টস করে উইনার হয়ে যাও। ঠিক আছে, খুব সুন্দর একটা ড্রেস পরে আসছি, দেখো একদমই হচ্ছে গর্জিয়াস একটা ড্রেস। ঠিক আছে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ আপু, ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াস। ঠিক আছে, সো ভাবলাম যে আমি আর লেটই করবো না, আমি একদম দুপুরে লাইভে চলে আসি। ঠিক আছে, যুবু খান শেয়ার ডান, তুমি কি শেয়ার ডান করো ফালতু? তুমি তো শেয়ার ডান করো না। ঠিক আছে, তুমি তো খালি এমনি লেখো শেয়ার ডান। ওকে আচ্ছা, সো সবাই হচ্ছে আমরা জয়েন হয়ে যাই, প্লাস পাশাপাশি লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করে ফেলি। যদি হচ্ছে কেউ উইনার হতে চাও, লাইভটা তাড়াতাড়ি করে শেয়ার করতে হবে, বেশি বেশি করে কমেন্টস করতে হবে। ঠিক আছে, একদমই হচ্ছে যারা কিনা হচ্ছে লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করবা, নন স্টপ কমেন্টস করবা, তাহলে কিন্তু হচ্ছে গিফটটা হচ্ছে আমার পরা ড্রেসটা তোমরা 10% ডিসকাউন্টে পারচেস করতে পারবা। ঠিক আছে, আর যে 500 টাকার গিফটটা আছে তার জন্য তোমাকে অবশ্যই হচ্ছে টোটাল 30 জন আপু লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করতে হবে, প্লাস নন স্টপ কমেন্টস করতে হবে, তাহলে আমি উইনার নিব। হ্যাঁ, সো দুইটা গেমস কিন্তু চালু হয়ে গেছে, একটা হচ্ছে তোমার টোটাল 30 জন আপুর প্রোফাইল শেয়ার ডান, হ্যাঁ, এবং আরেকটা হচ্ছে জাস্ট নিজের প্রোফাইলে শেয়ার ডান করো, প্লাস হচ্ছে গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করো, প্লাস হচ্ছে নন স্টপ কমেন্টস করো, তাহলে উইনার হতে পারলে কিন্তু আমার পরা ড্রেসটা 10% ডিসকাউন্টে পারচেস করতে পারবা। ঠিক আছে, আচ্ছা, তো আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, পাশাপাশি তোমাদের সাথে কথা বলার পাশাপাশি। ঠিক আছে, ওকে, সো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যায় অ্যান্ড হচ্ছে একটু কমেন্টস করি, লাভ লাইক রিভার্সনে ক্লিক করি, প্লাস হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করে উইনার হয়ে যায়। ঠিক আছে, বেশি বেশি কমেন্টস করে কি করতে হবে, উইনার হতে হবে। খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, একদমই হচ্ছে রয়্যাল ব্লু কালার মিনাকারি। ঠিক আছে, সো যার যার লাগবে তাড়াতাড়ি লাইভে জয়েন করো, প্লাস লাইভটা শেয়ার কেয়ার করো, প্লাস হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করো। হ্যাঁ, বেশি বেশি করে কমেন্টস করতে হবে। ঠিক আছে, উইনার হওয়ার জন্য। আচ্ছা, আমি একটু লাইভটা শেয়ার করে নিচ্ছি, তোমরা লাইভটা একটু শেয়ার করে দাও নিজের প্রোফাইলে অ্যান্ড শেয়ার করে দেন, আমি বেসিক ইনফরমেশন শেয়ার করছি। ঠিক আছে, ওকে, সো বলো কার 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 চাই, কার কার ডিসকাউন্ট চাই, বলো কার কার ডিসকাউন্ট চাই, কার কার অফার চাই। ইনবক্সে প্রাইসটা একদমই ফিক্স, সো এইখানে এসে লাইভটা শেয়ার কেয়ার করতে হবে, প্লাস বেশি বেশি করে কমেন্টস করে উইনার হতে হবে। ঠিক আছে, পেজের বেসিক ইনফরমেশন হচ্ছে আমি যখন ড্রেস দেখো তখন ড্রেসের স্ক্রিনশট নিতে হবে, দেন ফোন নাম্বার অ্যান্ড বাসায় অ্যাড্রেস দিয়ে রেইন ফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ তুমি যেখানে হও না কেন 150 টাকা ফিক্স। ঠিক আছে, সো ইনবক্সে কোনো ধরনের ডিসকাউন্ট নাই, সো ডিসকাউন্টটা হচ্ছে এখানে আছে। সো সবাই আমরা লাইভে জয়েন হয়ে যাই, লাইভটা শেয়ার কেয়ার করি, প্লাস বেশি বেশি করে কমেন্টস করে উইনার হয়ে যায় অ্যান্ড লাভ লাইক রিয়েক্ট ভার্সনে বেশি বেশি করে ক্লিক করে ফেলি। ঠিক আছে, আচ্ছা, সো এই হচ্ছে অল বেসিক ইনফরমেশন অ্যান্ড জেলা শহর পর্যন্ত আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি। ঠিক আছে, অ্যান্ড হচ্ছে তোমার জেলা শহরের বাইরে উপজেলা অ্যান্ড হচ্ছে থানা হলে আমাদের 150 টাকা বিকাশ করতে হবে। ঠিক আছে, অ্যান্ড 5টা ড্রেস কিনলে হচ্ছে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। সো ড্রেস কিন্তু অনেক স্টক আউট হয়ে যাচ্ছে, সো যা যে ড্রেসটা লাগবে বসে থাকবে না, ঝটপট নিয়ে ফেলবা। ঠিক আছে, আর এই যে গেমসগুলো চলতেছে, গেমসে তাতে জয়েন হয়ে যাও, লাইভটা শেয়ার কেয়ার করে ফেলো, বেশি করে কমেন্টস করে ফেলো যদি উইনার হতে চাও। ঠিক আছে, আচ্ছা, আমার পরা ড্রেসটা হচ্ছে একদমই আনস্টিচ 3 পিস। ঠিক আছে, আনস্টিচ 3 পিস তোমাকে বানিয়ে পড়তে হবে। ঠিক আছে, তোমাকে বানিয়ে পড়তে হবে একদম পিওর কটনের মধ্যে। কি পরিমাণ গর্জিয়াস দেখছো, এত গর্জিয়াস, বাট কালার যেহেতু মিনাকারি মানে হচ্ছে স্ক্রিন প্রিন্টেড, সো এই ড্রেস নিয়ে অনেকের হচ্ছে অনেক ভয় থাকে আপু কালার উঠে যাবে কিনা, একদমই 100% কালার ম্যাটার গ্যারান্টি, প্লাস এটা যে মিনাকারি যে প্রিন্টটা দেখতেছো এটারও 100% গ্যারান্টি। ঠিক আছে, এবং অনেক গর্জিয়াস একটা কালেকশন, সো যা লাগবে সে নিয়ে নিবা। আর আজকে যদি কেউ লাইভ শেয়ার অ্যান্ড কমেন্টসে উইনার হতে পারে তাহলে কিন্তু আমার পরা ড্রেসটা 10% ডিসকাউন্টে পারচেস করতে পারবা। ঠিক আছে, সো আমি এখন ড্রেস দেখাবো। আচ্ছা, এই ড্রেসের মধ্যে অনেক কালার আছে। ঠিক আছে, এই ড্রেসের মধ্যে আপুরা অনেক কালার আছে। ঠিক আছে, আচ্ছা,
রোকসানা রাশে শেয়ার ডান, ওকে থ্যাংক ইউ সো মাচ শেয়ার ডান করার জন্য। অ্যান্ড শেয়ার ডান করার পাশাপাশি যেটা করতে হবে নন স্টপ কমেন্টস করতে হবে, ঠিক আছে? শেয়ার ডান প্লাস হচ্ছে লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত নন স্টপ কমেন্টস করতে হবে। সো শেয়ার ডানের পাশাপাশি নন স্টপ কমেন্টস করলে আমি যে কোনো একজন উইনার নিব, যে কিনা হচ্ছে তোমার আজকে এই ড্রেসটা পারচেস করলে 10% ডিসকাউন্টে পারচেস করতে পারবা, ঠিক আছে? আচ্ছা আমি না ফার্স্টে আমার পর ড্রেসের কালার দেখাই, ঠিক আছে? কালার আছে, হ্যাঁ কালার আছে, এই যে এই হচ্ছে তোমার আমার কালারটা, এই দেখো তিনটা কালার আছে, ঠিক আছে? এই হচ্ছে আমার কালার। সো কারা কারা চাচ্ছ 10% ডিসকাউন্ট, কারা কারা চাচ্ছ, ঠিক আছে? তারা তাড়াতাড়ি লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করো, প্লাস হচ্ছে নন স্টপ কমেন্টস করো, ঠিক আছে? তাহলে কিন্তু উইনার হতে পারবা। এই হচ্ছে তোমার আমার কালার, এই হচ্ছে একটা কালার, অ্যান্ড এই হচ্ছে একটা কালার। এত পরিমাণ গর্জিয়াস, ঠিক আছে? ভীষণ গর্জিয়াস একটা ড্রেস, যেটা তোমরা হচ্ছে 10% ডিসকাউন্টে পারচেস করতে পারবা যদি লাইভটা শেয়ার ডান করো প্লাস নন স্টপ কমেন্টস করো, ঠিক আছে? লাইভ শেয়ার ডান প্লাস নন স্টপ কমেন্টসের মাধ্যমে কিন্তু আমরা উইনার হতে পারবো, ঠিক আছে? শেয়ার ডান করে বসে থাকলে হবে না, তোমাকে বেশি বেশি কমেন্টসও করতে হবে যদি উইনার হতে চাও, ওকে? আচ্ছা এই দেখো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, অনেক সুন্দর লাগছে আপু, মারিয়া আক্তার আপু। আপু এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে যে পরবে তাকেই সুন্দর লাগবে, ঠিক আছে? আমি মিনাকারি অনেক ড্রেস দেখাইছি, তাই না? মিনাকারি আমি অনেক টাইপের ড্রেস দেখাইছি, এবং মিনাকারি ড্রেস কেন যেন আমার স্টকে থাকে না, ঠিক আছে? সো আমি বলবো তোমাদের ভালো লাগে তোমরা নিয়ে নিবা। আর এখন যে গেমসটা চলতেছে, তুমি জাস্ট হচ্ছে যে ড্রেসের প্রাইসটা আমি বলবো তার থেকে 10% ডিসকাউন্ট পাবা, এটা অনেক বড় একটা ব্যাপার, ঠিক আছে? সো লাইভটা শেয়ার ডান করো প্লাস নন স্টপ কমেন্টস করো। আর যে 500 টাকা গিফট আছে তার জন্য টোটাল 30 জন আপু লাইভটা শেয়ার ডান করতে হবে, ঠিক আছে? সো আমরা কি করবো, লাইভটা শেয়ার করে করে আপুদেরকে এনগেজ করো, ঠিক আছে? তাহলে কিন্তু এই বাম্পার অফারগুলো তোমরা পেতে পারো, তাই না? আর আজকে ড্রেসটা তো মিস করবাই না, আজকে ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ড্রেস। তো এই ড্রেসটা আমি বলবো তোমার ঈদ কালেকশন বলো যে কোনো কালেকশনের জন্য, হ্যাঁ একটা করে রেখে দেওয়া উচিত, ঠিক আছে? একটা করে নিজের স্টকে রেখে দিতেই হবে, এত সুন্দর একটা ড্রেস। আচ্ছা আমি ড্রেসের সব ডিটেলস দেখিয়ে দিব। তো সবাই তাতে একটু জয়েন হয়ে যাও, লাইভটা শেয়ার কেয়ার করে ফেলো, ঠিক আছে? ওকে এই দেখো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, ঠিক আছে? সো তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সো সবার আগে আমি আমারটা দেখাচ্ছি। আমার কালারটা হচ্ছে একদমই রয়্যাল ব্লু কালার, ঠিক আছে? সো যেটা হয় রয়্যাল ব্লু আর ব্ল্যাকের মাঝখানে আমরা হচ্ছে গোলমাল পাকিয়ে ফেলি, তাই না? বাট এটা হচ্ছে একদমই রয়্যাল ব্লু কালার, ঠিক আছে? একদম ডিপ একটা রয়্যাল ব্লু কালার, অ্যান্ড একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছি। ড্রেসটা হচ্ছে একদমই পিওর কটন, মানে পিওর সুতি, হ্যাঁ? এবং এটার বডিটা হবে হচ্ছে 82 ইঞ্চি লং, 48 পর্যন্ত হবে। এটা কিন্তু আনস্টিচ, তোমাকে বানিয়ে পড়তে হবে, ঠিক আছে? এখন দেখে ফুল ড্রেসের মধ্যে কি আছে, দেখো কি পরিমাণ গর্জাস, দেখছো কোনো জায়গায় বাকি নেই, ঠিক আছে? এবং এটার যে শেপটা, এটা হচ্ছে তোমার আলিয়া আমরা যে আলিয়া কাটিং ড্রেসগুলো বলি না, ওই টাইপের শেপে করা, দেখছো? ওই টাইপের শেপে করা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? সো তুমি এই ড্রেসটা দিয়ে চাইলে কিন্তু নায়রা বানাতে পারবা, চাইলে কিন্তু তোমার হচ্ছে গোল জামা হবে, দেখো অনেক ঘের আছে, হ্যাঁ গোল জামাও কিন্তু হবে। কার কার লাগবে বলো, কার কার লাগবে হচ্ছে, কার কার চাই, ঠিক আছে? কার কার ডিসকাউন্ট চাই, কার কার হচ্ছে বাম্পার গিফট চাই, তারা তাড়াতাড়ি জয়েন করে লাইভটা শেয়ার কেয়ার করে ফেলো, ঠিক আছে? প্লাস নন স্টপ কমেন্টস করে ফেলো, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু উইনার হতে পারবা না, ঠিক আছে? এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, একদমই হচ্ছে ডিপ একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছি। তারপর থাকছে এখানে খুব সুন্দর করে, প্লাস এখান থেকে স্টার্ট হয়েছে ফুল ড্রেসটাই হচ্ছে মিনাকারি প্রিন্টেড, ফুল ড্রেসটাই হচ্ছে মিনাকারি প্রিন্টেড, এবং আমার পেজের মিনাকারি প্রিন্টের 100% কালার ম্যাটার গ্যারান্টি সহকারে পাবা। তুমি এটা হচ্ছে ইচ্ছা মতো ওয়াশ করবা, এটার কালার কিচ্ছু হবে না, মিনাকারি প্রিন্ট উঠবে না, ঠিক আছে? একদমই 100% গ্যারান্টি যে এটা তুমি ইচ্ছা মতো ইউজ করতে পারবা। আমার পেজে মিনাকারি ড্রেসের রিভিউ আছে, ঠিক আছে? সো এটা তুমি ইচ্ছা মতো ইউজ করতে পারবা, ওয়াশ করতে পারবা, এটার কালার ম্যাটেরিয়ালে কিচ্ছু হবে না, ঠিক আছে? ওকে, অ্যান্ড এখান থেকে স্টার্ট হয়েছে এটার পুরো মিনাকারি প্রিন্টটা, দেখো ডিজাইনটা ঠিক এরকম, ঠিক আছে? ডিজাইনটা ঠিক এরকম হবে। অনেক কাপড় আছে, একটা সুন্দর হেলদি আপুদেরও হয়ে যাবে, ঠিক আছে? সো কাপড় নিয়ে কোনো টেনশন নাই, একদম এখান থেকে স্টার্ট হয়েছে এরকম এরকম স্টেপ স্টেপ করে মিনাকারি প্রিন্টটা, ঠিক আছে? এই দেখো তোমার হচ্ছে গোল্ডেন, তারপর হচ্ছে কি বলটা কি গ্রিন কালার, একটু হচ্ছে ব্রাউনিশ কালার, এরকম করে তোমার স্টেপ স্টেপ করা, ঠিক আছে? মিনাকারি প্রিন্টগুলো, অ্যান্ড মাঝখানে মাঝখানে তোমার আপসন প্রিন্টও করা আছে, হ্যাঁ
মাঝখানে মাঝখানে তোমার আপসন প্রিন্টও করা আছে দুই সাইডে। বডি কত আপু? আপু বডি হচ্ছে তোমার যদি আমি বাংলায় বলি তাহলে 60 হবে, হ্যাঁ 60 আপ হয়ে যাবে বডি, ঠিক আছে 60 আপ বডি হয়ে যাবে। অ্যান্ড যদি লং বলি, লংটা হচ্ছে তোমার 40, হ্যাঁ 48 হবে, ঠিক আছে ওকে। বডি 60 হয়ে যাবে, বডি যদি কারো 60 হয়ে যাবে, অনেক কাপড় আছে, হ্যাঁ অনেক কাপড় আছে, ঠিক আছে। সো এটা তুমি চাইলে না এটা দিয়ে গোল জামা বানাতে পারবা, চাইলে তুমি নায়রা কাটিংও বানাতে পারবা, ঠিক আছে, যেহেতু কাপড় আছে ভালো। এবং এটা একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছি, ঠিক আছে। এবং কালারটা হচ্ছে তোমার একদমই উঠবে না, এটা যে কালারটা আছে একদম উঠবে না, কাপড়টা অনেক ভালো আরামদায়ক একটা কটন, ঠিক আছে। এবং এটার পুরাটা যে মিনাকারি আমরা পাচ্ছি, এটার মিনাকারিটা খুবই হচ্ছে সুন্দর গর্জিয়াস করে করা। অ্যান্ড মাঝখানে মাঝখানে যে আপসনগুলো দেখতেছো, এটা তোমার অনেক সময় হয় যে লোকাল মিনাকারিগুলোর আপসনগুলো হচ্ছে কালচে হয়ে যায়, ঠিক আছে, বাট এটা একদমই তোমার কালচে হবে না, এটা যে আপসনগুলো আছে অ্যান্ড মিনাকারিগুলো উঠবে না। সো পুরো ড্রেসটা আমরা ফার্স্টে এখান থেকে স্টেপ বাই স্টেপ মিনাকারি পাচ্ছি, আবার এখানেও আমরা মিনাকারি পাচ্ছি। দেন এই দেখো মাঝখানে যে নেকটা আছে এটা ভি শেপ করা, হ্যাঁ আমি তোমাদেরকে এভাবে দেখাই, দেখো আমার এই যে জিনিসটা এভাবে আসছে, ঠিক আছে, এই যে ওকে এরকম ভি শেপ করা হচ্ছে তোমার একটা হচ্ছে নেকের পোর্শন। এখানে যেটা আছে তোমার যে এখান থেকে স্টার্ট হয়েছে তোমার মিনাকারি প্লাস এখানে কিছু পাতি স্টোন, ডলার পাতি স্টোনের কাজ করা আছে, এগুলো উঠবে না, ঠিক আছে। এই দেখো কিরকম ঝকমক ঝকমক করতেছে, এই জায়গাও আছে এই জায়গাও আছে, ঠিক আছে। পুরো ড্রেসটার মধ্যে এত সুন্দর করে নিখুঁত করে মিনাকারি প্রিন্ট করা, জানো এই ড্রেসগুলো এত বেশি গর্জিয়াস লাগে, এই ড্রেসের প্রাইস অনুযায়ী ড্রেসগুলো দেখতে বেশি সুন্দর হয়, ঠিক আছে। এই মিনাকারির অ্যাডভান্টেজ হচ্ছে যে এটার প্রাইসটা হয় খুবই বাজেট ফ্রেন্ডলি, বাট এটার লুকিংটা তুমি যখন পরবা তোমাকে মানে তোমার লুকটা অন্য লেভেলে চলে যায়, ঠিক আছে। আমি আমার পেজে অনেক মিনাকারি ড্রেস দেখাইছি, প্রত্যেকটা মিনাকারি বলো না কেন প্রত্যেকটা মিনাকারি হচ্ছে এক একটা থেকে এক একটা গর্জিয়াস, ঠিক আছে। সো এটা আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আরেকটা স্টাইলে করা, এটার পুরোটাই হচ্ছে তোমার কাজ করা এবং কাজটা হচ্ছে তোমার খুব অন্যরকম। এবং এটা পরে তুমি মানে কি বলে তুমি হচ্ছে এটা এটা এমনভাবে আরামদায়ক ডলার পাতির কাজ করা আছে যে তুমি ইজিলি ক্যারি করতে পারবা, ঠিক আছে। তোমার হচ্ছে মানে তোমার ছোট বেবি থাকে ক্যারি করতে পারবা, কোনো সমস্যা নেই, এটা বিঁধবে না, একদম মিহি করে করা, এটা উঠবে না, ঠিক আছে। তারপর তুমি হচ্ছে তুমি কি বলো তুমি এটা সব জায়গায় ক্যারি করতে পারবা, ঠিক আছে। এবং ঈদ কালেকশন বলো যে কালেকশনই বলো না কেন খুব গর্জিয়াস একটা ড্রেস এবং খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এই যে এরকম সুন্দর করে দেখো এরকম হচ্ছে কাজ করা আছে ফুল ড্রেসটার মধ্যে, ঠিক আছে। মিনাকারি প্রিন্ট প্লাস দেখছো এত গর্জিয়াস করে ডলার পাতি স্টোনের কাজ করা। এবং এই দেখো জায়গায় জায়গায় কিন্তু আপু আরো একটা আরো একটি পিস্তা কালার, মানে বুঝি না আপু কি আইটি পিস্তা কালার বুঝি নেই, একটু বুঝায় বলো আপু, ঠিক আছে। আচ্ছা দেখো এই যে এখানে কিন্তু আমরা দেখতেছি কিন্তু মিনাকারি প্রিন্টের পাশাপাশি কিছু হচ্ছে কারা কারা হচ্ছে গিফট চাও, শুধুমাত্র হচ্ছে আমাকে দেখলে হবে না, ঠিক আছে। লাইভটা শেয়ার ডান প্লাস নন স্টপ কমেন্টস করবা, লাইভ শেয়ার ডান প্লাস নন স্টপ কমেন্টস লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে। আমাদের কিন্তু হচ্ছে অনেক ইনকোয়ারি থাকে তাই যেটা আমরা ইনবক্সে যে করি, তোমরা আমাকে এখানে করো, এটা কিন্তু অলরেডি কমেন্টস হয়ে গেল তাই না, তাহলে তুমি উইনার হতে পারবা, ঠিক আছে। লাইভটা একটা করে নিজের প্রোফাইলে শেয়ার ডান প্লাস হচ্ছে নন স্টপ কমেন্টস এর মাধ্যমে কিন্তু উইনার হতে পারবা, ঠিক আছে ওকে। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসের ভিতর আর কি কি আছে, সবাই একটু তাতে জয়েন হয়ে যাও অ্যান্ড হচ্ছে লাইভটা শেয়ার কেয়ার করে ফেলো বেশি বেশি করে, ঠিক আছে। আচ্ছা দেখো যেটা বলতেছিলাম যে তোমার এইখান থেকে যে শুরু হয়েছে, হ্যাঁ একদমই এইখান থেকে যে কাজগুলা শুরু হয়েছে এবং তার মাঝখানে মাঝখানে দেখো এরকম হচ্ছে আমরা কিন্তু গ্লিটারি আপসনের কাজও পাচ্ছি, ঠিক আছে। এটা একদমই কালচা হবে না, দেখো কি পরিমাণ গর্জিয়াস, ঠিক আছে দেখছো। অ্যান্ড এইখানে তো পুরো রাজকীয় একটা কারবার, ঠিক আছে। এই নিচের দিকটা তো একটা রাজকীয় কারবার হয়ে দাঁড়াইছে, দেখো ভাই এই ড্রেসগুলোর কিন্তু তোমার স্টক থাকে না, ঠিক আছে। তো যার ভাল লাগবে সে নিয়ে নিবা, ঠিক আছে। মিনাকারি যেমন একটা রয়্যাল ব্লু আমি আগেও দেখেছিলাম, এটা জাস্ট কয়েকদিন রাখতে পারছে এরপর স্টক আউট হয়ে গেছে, সো এই কালারটা থাকে না। সো আমি বলবো যা লাগবে সে তাড়াতাড়ি নিয়ে নিবা, ঠিক আছে, বসে থাকবা না ওকে। এই দেখো এই নিচের পোর্শনটা দূর থেকে মানে তুমি যখন দূরে যাবা দূর থেকে তোমাকে ফোকাস করবে। লাল কালার আর কি কালার দেখো আপু, লাল কালার আছে আর হচ্ছে তোমার এটা মেহেদি মেহেদি কালার আছে না, অলিভ মেহেদি এরকম টাইপের কালার আছে, এই দেখো এই যে দুইটা কালার আছে আরো, ঠিক আছে আমি দেখিয়ে দিব, ঠিক আছে দুইটা কালার আছে, কালার নিয়ে কোনো টেনশন নেই। বাট আমি জানি যে আপুদের এই কালারটা বেশি প্রিয় হয়, ঠিক আছে। দুইটা কালারই খুব সুন্দর, যা যেটা লাগবে নিয়ে নিবা, যে কোনো ওকেশনের জন্য বলো যা যেটা লাগবে নিয়ে, প্রাইস খুবই বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে। এটা যে গর্জিয়াস লুক সে অনুযায়ী একদমই প্রাইস না, প্রাইস খুব বাজেট ফ্রেন্ডলিতে পাবা। সো এরকম হচ্ছে তোমার ফুল নিচের পোর্শনটা এত বেশি গর্জিয়াস যে তোমাকে দূর থেকে
তুমি যখন পুরো রাস্তা দিয়ে হাঁটবা তোমাকে দূর থেকে মানুষ একবার হলেও তাকাবে, ঠিক আছে, যে ড্রেসটা কিরকম, ওকে, একবার হলেও তাকাবে, ওকে। আচ্ছা দেখো এই যে নিচের দামান পোর্শনটা অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে, নিচের দামান পোর্শনটা অনেক বেশি গর্জিয়াস, এরকম রয়্যাল আকৃতি করে স্ক্রিন প্রিন্ট প্লাস মাঝখানে দেখছো এরকম গ্লেজ দিচ্ছে আপসনটা, প্লাস ডলার পাতে স্টোনের কাজ করা আছে, একদম এরকম সামনাসামনিও গ্লেজ দিবে, ঠিক আছে। এই দেখো দামানটা, ঠিক আছে, প্লাস এখানে সুন্দর করে রিবনে ওয়ার্ক করা আছে, ঠিক আছে। সো ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা একদমই সেম টু সেম এরকম হবে, 100% মিনাকারির কালার ম্যাটের গ্যান্ডের সহকারে পাবা, এবং তুমি হাজার ওয়াশ করবা এগুলো স্টোন উঠবে না, মানে পাতি যে স্টোনটা আছে এগুলো উঠবে না, ঠিক আছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে। এখন দেখা এটার ব্যাক পার্টে কি আছে, এটা কিন্তু আমরা হচ্ছে ফাল্গুনেও পড়তে পারি, ঠিক আছে, একদম ফাল্গুনে আমাদের ইয়েলো পড়তে হবে এমন কোনো কথা নেই, কারণ এটার মধ্যে কিন্তু ইয়েলোর কাজও আছে, দেখছো, খেয়াল করছো, রয়্যাল ব্লুর মধ্যে কিন্তু ইয়েলো কালার তোমার যে মিনাকারিটা আছে এটা দিয়ে কিন্তু বেশি হাইলাইট করা হয়েছে, ঠিক আছে। সো ফাল্গুনেও কিন্তু আমরা এরকম সুন্দর একটা ড্রেস পরতে পারি, ঠিক আছে। এখন সে আগের যুগ নাই, ফাল্গুনে আমাকে ইয়েলো একদম ইয়েলোই পরতে হবে, একদম রেডি পরতে ভ্যালেন্টাইনে, এমন কোনো রুলস নাই, ঠিক আছে। এখন সব ধরনের কালারই সব ওকেশনে মানুষ পরে। তো এই হচ্ছে ফ্রন্ট পার্টটা অ্যান্ড এই হচ্ছে ব্যাক পার্টটা। সো ফুল ব্যাক পার্টটাও কিন্তু আমরা হচ্ছে মিনাকারি প্রিন্ট পাচ্ছি। যারা যারা চাচ্ছ আপু আমি এই ড্রেসটাই 10% ডিসকাউন্ট চাই, তারা নন স্টপ লাইভ শেয়ার প্লাস নন স্টপ লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত কমেন্টস করতে হবে, ঠিক আছে। নন স্টপ লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত তোমাকে কমেন্টস করতে হবে, থেমে থাকা যাবে না। লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার ডান প্লাস হচ্ছে নন স্টপ কমেন্টস, তাহলে কিন্তু উইনার হতে পারবা, থেমে গেলে কিন্তু আমি উইনার নিব না, ঠিক আছে। এই হচ্ছে আমার ব্যাক পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও পুরোটাই হচ্ছে আমরা পাচ্ছি মিনাকারি প্রিন্ট, ঠিক আছে। ব্যাক পার্টটা আমরা পুরোটাই হচ্ছে মিনাকারি প্রিন্ট পাচ্ছি, একদম খুব সুন্দর করে। ব্যাক পার্টটাও অনেক গর্জিয়াস, ব্যাক পার্টটাও সেই রকম গর্জিয়াস করে মিনাকারি প্রিন্ট করা, দেখো এই যে, ওকে, এই হচ্ছে ব্যাক পার্টটা। সো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট টোটালটাই হচ্ছে মিনাকারি প্রিন্ট। এবং যারা কিনা মিনাকারি প্রিন্ট নিয়ে ভয় পাও যে আপু কালার উঠবে কিনা, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি এক ফোঁটাও হচ্ছে মিনাকারি প্রিন্ট নষ্ট হবে না। আমার পেজে মিনাকারি রিভিউ আছে এবং আমার লাইভে এসে মানুষ রিভিউ দেয়, ঠিক আছে, সেই রিভিউগুলোও আছে, ঠিক আছে। সো এই হচ্ছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট প্লাস এটা হচ্ছে স্লিভের পোর্শন। এই যে এটা হচ্ছে স্লিভটা, দেখো আমার খুব সুন্দর একটা লং স্লিভ হয়েছে, কোনো ধরনের জোড়াতালি দেওয়া লাগে না, খুব সুন্দর একটা লং স্লিভ কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে, ওকে। সো এই হচ্ছে স্লিভটা, স্লিভটা দেখো পুরোটাই মানে এক কথা ড্রেস পুরোটাই হচ্ছে মিনাকারি প্রিন্ট, মানে কোনো জায়গায় এতটুকু বাকি নাই, ঠিক আছে। আপু দামটা বলো, আপু এখন বলছি, হ্যাঁ দামটা বলবো, তুমি যদি উইনার হতে চাও নন স্টপ কমেন্টস করো, ঠিক আছে। যদি তুমি লাইভটা শেয়ার করছো, যদি উইনার হতে চাও তাহলে আপু লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত নন স্টপ কমেন্টস করো, ঠিক আছে। কমেন্টস তোমার যত ধরনের ইনকোয়ারি আছে তুমি কমেন্টস করতে থাকো, আমি অবশ্যই উইনার নিব, ঠিক আছে। আর আপুর নামটা হচ্ছে রোকসানা, আপুর মতো যদি কেউ চাও যে আপু আমিও গেমস খেলতে চাই, আমি উইনার হতে চাই, আপুর মতো তোমরাও হচ্ছে লাইভটা শেয়ার করো প্লাস নন স্টপ কমেন্টস করে ফেলো, ঠিক আছে, ওকে। এই দেখো এখান থেকে এই পর্যন্ত পুরাটাই হচ্ছে আমরা পাচ্ছি মিনাকারি প্রিন্ট, ঠিক আছে। দেখো মিনাকারি প্রিন্ট এই যে এখানেও আছে, ঠিক আছে, একদম হচ্ছে এই আপশনটা খেয়াল করছো, একদমই একদমই বসানো, ঠিক আছে। এটা কোনোভাবেই তোমার ওয়াশ করার পর উঠবে না, একদম 100% চ্যালেঞ্জ, ঠিক আছে, লাইভে এসে 100% চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, হ্যাঁ। অ্যান্ড এখানে সুন্দর করে রিবন ওয়ার্ক করা আছে। সো স্লিভ দেখালাম, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখালাম, টোটাল ড্রেসটা সেম টু সেম একদমই এইরকম হবে, সেম টু সেম, ঠিক আছে। এখন আসি দোপাট্টা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছি, এই গরমের মধ্যে পরে তুমি অনেক আরাম পাবা, ঠিক আছে। গরম অলরেডি, শীত শেষ, গরম শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো 5 হাতের বেশি লম্বা দোপাট্টা, দোপাট্টাটাও সেই রকম, ঠিক আছে। যারা কিনা ধরো এভাবেও নিবা দোপাট্টা, যেভাবে মন চায় যেভাবে নাও না কেন, ঠিক আছে, সেভাবেই তোমার ড্রেসটা গর্জিয়াস লাগবে, সেইভাবেই তোমার ড্রেসটা গর্জিয়াস হয়ে যাবে, ঠিক আছে। দেখো জাস্ট সি, ওকে, একদমই হচ্ছে পিওর কটনের মধ্যে পাচ্ছি, বিশাল বড় 5 হাতের বেশি লম্বা চড়ায় দোপাট্টা। এই হচ্ছে আমার ফুল দোপাট্টা, ঠিক আছে, একদম বিশাল বড়, একদম আরামদায়ক একটা পিওর কটনের মধ্যে পাচ্ছি, ঠিক আছে। এই দেখো এই যে 5 হাতের বেশি লম্বা, ফুললি হচ্ছে পিওর কটন অ্যান্ড ফুল দোপাট্টাটা একদম কাটা, আমি আবার বলছি কাটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালার, ঠিক আছে। অ্যান্ড ফুল দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে মিনাকারি প্রিন্ট করা আছে, প্যানেলও করা আছে, ঠিক আছে। ফুল দোপাট্টায় আমরা মিনাকারি প্রিন্ট পাচ্ছি, প্লাস মাঝখানে কি পাচ্ছি বলো তো, মাঝখানে হচ্ছে আমরা এরকম গ্লিটারি আপসোনের কাজ পাচ্ছি, ঠিক আছে, ফুল দোপাট্টার মধ্যে। ফুল দোপাট্টা আমার ড্রেসের মধ্যে যেরকম তোমার মিনাকারি প্রিন্ট দেখতেছো, ফুল দোপাট্টার মধ্যে কিন্তু সেম এরকম মিনাকারি
প্রিন্ট প্লাস হচ্ছে তোমার ডিজাইনটাও ঠিক একদম দোপাট্টার সাথে ম্যাচিং করা, ঠিক আছে। এখানে যা আছে দোপাট্টার মধ্যে তাই আছে, ঠিক আছে। সো দোপাট্টা আমরা অনেক সুন্দর একটা গর্জিয়াস পাচ্ছি। সো ড্রেস গর্জিয়াস, দোপাট্টা গর্জিয়াস। তো এটা এক কথা কি বলবো তো, এক কথা হচ্ছে তোমার একটা পার্টি লুকের ড্রেস হয়ে গেল, ঠিক আছে। এক কথায় যদি বলি এটা একটা পার্টি লুকের ড্রেস হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো, এই দেখো, দেখছো বিশাল বড় একটা দোপাট্টা, ঠিক আছে। ফুল বডি কভার হয়ে যাবে। অ্যান্ড প্যান্টের কাপড়টা হচ্ছে এই যে, প্যান্টটা দেখাচ্ছি, এই যে ডিপ একটা রয়্যাল ব্লু কালার কটনের মধ্যে হবে, ঠিক আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। তো এখন বলি কত টাকা দিয়ে প্রাইসে পাচ্ছ। দেখো ড্রেস কিন্তু মিনাকারি আমি অনেক আপডেট ভার্সন আনতেছি, বাট প্রাইস কিন্তু আমি একদমই বাড়াচ্ছি না। প্রাইস তোমার যতই হাইফাই যতই গর্জিয়াস হোক না কেন, প্রাইস কিন্তু তোমরা সেই বাজেট ফেলিতে পাচ্ছ। এই ড্রেসটা যদি আমি 2000 টাকাও বলি, কোনো দিক দিয়ে কিন্তু এটার হচ্ছে প্রাইসটা কি হবে বলো তো, প্রাইসটা কিন্তু তোমার খাবে না। এটা এত গর্জিয়াস, এটা লুকটা এত গর্জিয়াস, এটা প্রাইসটা মনে হয় আরো বেশি হওয়া উচিত, তাই না? বাট তোমরা একদমই হচ্ছে বাজেট ফ্রেন্ডলিতে পাবা। এই হচ্ছে ফুল ড্রেসের লুকটা, একদম দোপাট্টা অ্যান্ড প্যান্টটা। সো এটার প্রাইসটা হচ্ছে অনলি 1080 টাকা, ঠিক আছে। 1080 টাকা দিয়ে আমরা এই ফুল আনস্টিচ থ্রি পিসটা পেয়ে যাচ্ছি। যা লাগবে বসে থাকবা না, একটা স্ক্রিনশট নিবা, দেন ফোন নাম্বার অ্যান্ড বাসায় অ্যাড্রেস দিয়ে রেন ফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করে ফেলো। আর যদি কারো মনে হয় আপু আমি এই ড্রেসে 10% ডিসকাউন্ট চাই, তাহলে এখনই এই মুহূর্তে লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করো, প্লাস নন স্টপ কমেন্টস করে উইনার হয়ে যাও। আদারওয়াইজ প্রাইস একদম ইনবক্সে ফিক্সড 1080 টাকা, ঠিক আছে। আচ্ছা এখন দেখি হচ্ছে আমরা একটা ভেলভেটি মেরুন কালার, হ্যাঁ সেম আমার ড্রেসটাই কালার হচ্ছে, এই হচ্ছে একটা কালার, একদম সুন্দর একটা ভেলভেটি মেরুন কালার। ওকে, এটা তো সেই রকম গর্জিয়াস, ঠিক আছে। তিনটা কালার আছে, যার যে কালার লাগবে নিয়ে নিবা, ঠিক আছে। অ্যান্ড উইনার হওয়ার জন্য শুধুমাত্র শেয়ার ডান করলে হবে না, নন স্টপ কমেন্টস করতে হবে, তাহলে তুমি হচ্ছে উইনার হতে পারবা, ঠিক আছে। লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার ডান প্লাস নন স্টপ কমেন্টস, ঠিক আছে। এই হচ্ছে তোমার আরেকটা কালার ভেলভেটি মেরুন কালার, সেম আমার ড্রেসটা খুব সুন্দর একটা কালার, একদম হচ্ছে পিওর কটনের মধ্যে পাচ্ছি, এরকম সেম টু সেম এরকম সুন্দর করে একদম স্টেপ বাই স্টেপ হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা আছে, একদম আমারটার মতো। বাট এখানে কালার কম্বিনেশনটাও হচ্ছে সেম কি আমারটার মতো। রাজীবে আচ্ছা দেখো তো 10 জন আছে আপু, উইনার নিবেন 16 জন আপু, 16 জন বলি নাই, আমি বলছি টোটাল 30 জন আপু লাইভটা শেয়ার ডান করতে হবে, ঠিক আছে। আর সমস্যা নাই, একটা অফার চলতেছে, সেটা হচ্ছে তোমার 10% ডিসকাউন্ট। তার জন্য তুমি হচ্ছে লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করো, প্লাস হচ্ছে নন স্টপ কমেন্টস করো, এতে করে তুমি 10% ডিসকাউন্ট পাবা। 10% ডিসকাউন্ট মানে বুঝো যে তোমার এই ড্রেসের প্রাইস কত 1080, তার উপর 10% কত হয়? আম্মু আম্মু 1080 উপর 10% কত হয়? 100 মানে মানে হচ্ছে তোমার 1080 থেকে 110 টাকা মাইনাস হবে 10%, ঠিক আছে। তো এটাও কিন্তু কম না। সো দুইটা গেমস কিন্তু আছে, একটা গেমসের জন্য বলছি টোটাল 30 জন আপু লাইভটা প্রোফাইল শেয়ার ডান করতে হবে, তাই না। আরেকটা হচ্ছে আরেকটা গেমস হচ্ছে লাইভটা প্রোফাইল শেয়ার ডান প্লাস নন স্টপ কমেন্টস, তাই না। চুপ থাকো, নন স্টপ কমেন্টস। তো তোমার কি করতে হবে, লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করতে হবে প্লাস নন স্টপ কমেন্টস করতে হবে, ঠিক আছে। আপু আমাকে 10% ডিসকাউন্ট দেন। 10% ডিসকাউন্ট দেওয়ার জন্য কি করতে হবে জানেন, কি করতে হবে সেটা হচ্ছে লাইভটা নিজের প্রোফাইল বুঝেন। উফ রাজীব ধরো 10% ডিসকাউন্ট পাওয়ার জন্য যেটা করতে হবে, লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার ডান করতে হবে। শেয়ার ডান করার নিয়মটা হচ্ছে আমার লাইভের নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করে লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত তোমাকে বেশি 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 করে কমেন্টস করতে হবে, ঠিক আছে। এতে করে উইনার হতে পারবা, এতে করে আমি তোমাকে উইনার বানাতে পারবো, ঠিক আছে। আদারওয়াইজ উইনার না হতে পারলে কিন্তু ফিক্সড প্রাইসে নিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে গেমস, ওকে। আচ্ছা তো যেটা বলতেছিলাম, এটা হচ্ছে তোমার কি কালার, ভেলভেটি মেরুন কালারের মধ্যে পাচ্ছি, একদম খুব সুন্দর করে এরকম একদম সুন্দর গর্জিয়াস করে কি করা আছে বলো তো, এরকম স্ক্রিন প্রিন্ট করা আছে। অ্যান্ড এখানে কালারগুলো হচ্ছে যেরকম করে করা, ঠিক আছে। মাঝখানে আপসন প্রিন্ট করা আছে,
ওকে। অ্যান্ড এইখানে হচ্ছে তোমার একদম সুন্দর করে একটা নেক করা আছে, একদম এইখান থেকে স্টার্ট হয়েছে পুরোটার মধ্যে কি আছে বলো তো, ডলার পাতির কাজ করা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত, পুরোটাই হচ্ছে অনেক গর্জাস। দেখছো একদম যদি লাইটও অফ করে রাখো না তারপরও হচ্ছে পুরোটা চিকচিক চিকচিক করবে, এত গর্জিয়াস এটার কাজটা, ঠিক আছে, এত গর্জিয়াস একদমই হচ্ছে মানে কি বলবো, দেখছো দামানটা দেখছো, ঠিক আছে সেই রকম। ওকে, সেম আমার ড্রেসে জাস্ট কালার হচ্ছে তোমার এক একটা এক এক কালার দেখা যায়, ঠিক আছে, সেম আমার ড্রেসটা। সো এই হচ্ছে তোমার ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। ব্যাক পার্টটা পুরোটার মধ্যেও কিন্তু আমরা কি পাচ্ছি বলো তো, এরকম সুন্দর করে হচ্ছে তোমার স্ক্রিন প্রিন্ট প্লাস হচ্ছে আপসন প্রিন্ট পাচ্ছে, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা হচ্ছে একদমই হচ্ছে লং একটা স্লিভ হয়ে যাবে, স্লিভে পুরোটার মধ্যে কিন্তু আমরা মিনাকারি প্লাস হচ্ছে আপসন প্রিন্ট পাচ্ছি, ঠিক আছে। সো এই হচ্ছে ফুল ড্রেসটা, সেম আমার ড্রেসের আমি কালার দেখাচ্ছি, যার লাগবে সে একটা স্ক্রিনশট নিবা, দেন ফোন নাম্বার অ্যান্ড বাসার অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করে ফেলবা। প্রাইস থাকবে ফিক্স, যদি কেউ লাইভ শেয়ার করে কমেন্টস করে উইনার হতে না পারো তাহলে একদম ফিক্সড প্রাইস নিতে হবে। প্রাইস কত, 1080 টাকা, এই প্রাইসে নিতে হবে, ঠিক আছে। একমাত্র উইনার হতে পারলে হচ্ছে গিফট, ঠিক আছে। উইনার হওয়ার জন্য লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার ডান প্লাস নন স্টপ কমেন্টস করতে হবে, আদারওয়াইজ কোনো ধরনের ডিসকাউন্ট ইনবক্সে নেই, ঠিক আছে। এই হচ্ছে ফুল দোপাট্টা, একদমই হচ্ছে 5 হাতের বেশি লম্বা, ফুললি কটনের মধ্যে পাচ্ছি, খুব সুন্দর একটা ভেলভেটি মেরুন কালার, ঠিক আছে। তার মধ্যে পুরো দোপাট্টার মধ্যে আমরা খুব সুন্দর করে হচ্ছে একদম মানে ড্রেসের মধ্যে যে ডিজাইনগুলো দেখতেছো সব দোপাট্টার মধ্যে আছে, দেখছো সব দোপাট্টার মধ্যে আছে, প্লাস হচ্ছে তোমার স্ক্রিন প্রিন্ট করা আছে অ্যান্ড আপসন প্রিন্ট করা আছে, ঠিক আছে। সো এই হচ্ছে আমার বিশাল বড় একটা দোপাট্টা, ঠিক আছে। অ্যান্ড এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে কটনের, সো এটার প্রাইসটা কত, 1080 টাকা, প্রাইস 1080 টাকা একদমই ফিক্সড। যা লাগবে সে একটা স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার অ্যান্ড বাসায় অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করে ফেলো, ঠিক আছে। আচ্ছা এই হচ্ছে একটা কালার, সো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আমার কালার, আর একটা দেখালাম হচ্ছে ভেলভেটি মেরুন কালার, এবং আরেকটা হচ্ছে এই গলা ব্যথেছে কিসে, হাঁচি দিচ্ছে। আচ্ছা দেখো এই হচ্ছে একটা কালার, কি হয়েছে, গলায় কিছু আটকেছে নাকি দেখো তো, আচ্ছা এই হচ্ছে একটা কালার, বলো কার কার লাগবে হচ্ছে 10% ডিসকাউন্ট, কার কার চাই, কার কার 10% ডিসকাউন্ট চাই সে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে ফেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, ঠিক আছে। ওকে আচ্ছা তো দেখো এই হচ্ছে রেশমা রিশা, হ্যালো আপু, হ্যালো আপু, আপু তাড়াতাড়ি হচ্ছে সময় কিন্তু খুবই সীমিত, তাড়াতাড়ি লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার ডান করো প্লাস হচ্ছে নন স্টপ কমেন্টস করো, ঠিক আছে। ওকে আমার চাই আপু, আপু তোমার চাই খালি বললে হবে না, লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার ডান করতে হবে, নন স্টপ কমেন্টস করতে হবে, ঠিক আছে। এই দেখো এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালার বলতে পারি, কচু পাতা কালার বলতে পারি, মেহেদি বাটার পচে কালারটা হয় সে কালারটা বলতে পারি, ঠিক আছে। তো খুব সুন্দর একটা আনকমন ইউনিক একটা কালার, সেম টু সেম আমার ড্রেসের মধ্যে এই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। অ্যান্ড পিওর কটনের মধ্যে পাচ্ছি, ফুল ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে আমরা স্ক্রিন প্রিন্ট পাচ্ছি, এখানেও পাচ্ছি এখানেও পাচ্ছি, আর মাঝখানে খুব সুন্দর করে হচ্ছে ডলার পাতির কাজ করা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে। এই জায়গাটা খালি আমার তাকিয়ে থাকতে মন চায়, এই জায়গাটা এত সুন্দর, ঠিক আছে। শেয়ার ডান, ওকে শেয়ার ডান করছে, শেয়ারের লোগো আসে নাই তোমার, ঠিক আছে, শেয়ার ডানের লোগো আসে নাই, তো নন স্টপ কমেন্টস করো, ঠিক আছে। এই দেখো এই হচ্ছে খুব সুন্দর করে এখানে কি আছে বলো তো, একদম গর্জিয়াস করে হচ্ছে আর তোমার হচ্ছে একদমই স্ক্রিন প্রিন্ট প্লাস হচ্ছে আপসন অ্যান্ড পাতি স্টোনের কাজ করা আছে, অ্যান্ড হচ্ছে তোমার এখানে রিবন দিয়ে তোমার হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, ওকে। সো এই হচ্ছে আমার ড্রেসের মানে আমার হাতের ড্রেসের পুরো ফ্রন্ট পার্টটা, ঠিক আছে।
শেয়ার ডান প্লাস নন স্টপ কমেন্টস করতে হবে, কমেন্টস করা থামা যাবে না, আদারওয়াইজ আমি কোনো উইনার নিব না, একদম ফিক্সড প্রাইসে নিতে হবে, একদম 1080 টাকা দিয়ে নিতে হবে, ঠিক আছে। এই দেখো এই হচ্ছে তোমার নিচে মানে ব্যাকপার্টটা পুরোটার মধ্যে পাচ্ছি আমরা কি বলতো, ব্যাকপার্টটার পুরোটার মধ্যে পাচ্ছি আমরা স্ক্রিন প্রিন্ট প্লাস হচ্ছে আপসন প্রিন্ট করা, ঠিক আছে। সো সেম আমার ড্রেসের আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি, সেম আমার ড্রেসের জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি। সো যা যে কালার লাগবে স্ক্রিনশটে নিয়ে ফেলবা। এই দেখো এই যে ব্ল্যাকটা, আপু এটা ব্ল্যাক না, এটা একদমই ব্ল্যাক না, এটা হচ্ছে ফার্স্টে আমি বলছি আমরা ব্ল্যাক অ্যান্ড রয়্যাল ব্লু দুই কালারের মধ্যে মানে গোলমাল লাগিয়ে ফেলি। এটা হচ্ছে ডিপ একটা রয়্যাল ব্লু, মানে হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে, ডিপ, এটা একদমই ব্ল্যাক কালার না, ঠিক আছে। আপু লং কত হবে? আপু লং হবে হচ্ছে 48 পর্যন্ত বডি হবে, যাদের 60 আছে তাদেরও হয়ে যাবে, ঠিক আছে, মানে 60 পর্যন্ত বডি হয়ে যাবে, ওকে। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টটা হচ্ছে একদমই তোমার কি বলে বিশাল বড়, 5 হাতের বেশি লম্বা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছি। ফুল দোপাট্টা হচ্ছে এটা বিশাল বড়, ঠিক আছে, একদমই গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছি, একদম সেম কালার কম্বিনেশন করা। অ্যান্ড এখানে যেই সকল আমরা হচ্ছে তোমার স্ক্রিন প্রিন্ট দেখতেছি সব হচ্ছে আমাদের দোপাট্টার মধ্যে থাকবে, সব দোপাট্টার মধ্যে থাকবে। এবং প্রত্যেকটা ড্রেস তোমরা 100% কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহকারে পাবা, একটা স্ক্রিন প্রিন্টও আপসন প্রিন্টও উঠবে না, ঠিক আছে। অ্যান্ড এই হচ্ছে প্যান্টের কাপড়। সো এটার প্রাইসটা হচ্ছে 1080 টাকা। যার লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নাও, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলো, আদারওয়াইজ কিন্তু পাবা না, ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু পাবা না, স্টক লিমিটেড আছে, যার লাগবে নিয়ে নিবে, অনলি 1080 টাকা, ঠিক আছে, ওকে। এখন আমরা হচ্ছে লাস্ট ওয়ান একটা কালেকশন দেখবো, এটাও অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে, একদমই হচ্ছে ভালোবাসা দিবস, একদমই হচ্ছে পহেলা ফাল্গুন, মানে তুমি যে ওকেশনে হোক না কেন তোমাকে একদমই হচ্ছে মানিয়ে নিবে, ঠিক আছে। এত সুন্দর একটা ড্রেস দেখাবো এখন, ঠিক আছে। এই দেখো কি ব্যাপার, নেট কি হচ্ছে, নেট নেই নাকি? আচ্ছা নেট মনে হয় প্রবলেম করতেছে। আচ্ছা এই দেখো এই হচ্ছে তোমার আরেকটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে তোমার একদমই রেড কালারের মধ্যে, ঠিক আছে। এত গর্জিয়াস ড্রেসটা কাল লাগবে বলো তো, একদমই একটা সুন্দর সিঁদুর লালের মধ্যে, ঠিক আছে, এত সুন্দর একটা সিঁদুর লাল না, এটা হচ্ছে একটু তোমার মেরুন মেরুন লাল, ঠিক আছে, অবশ্যই রেড কালার। সো এটার মধ্যে রেড অ্যান্ড হচ্ছে বাসন্তী ইয়েলো দিয়ে ড্রেসটা করা, এত গর্জিয়াস বডি 90 এবং 48 পর্যন্ত হবে। ফুল ড্রেসটা পিওর কটন অ্যান্ড ফুল ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে চুন্নি পিন করা আছে, কালার কম্বিনেশন হচ্ছে তোমার বাটারি ইয়েলো কালার আছে। সো তুমি এই ড্রেসটা একটা পারচেস করলে তুমি হচ্ছে ভ্যালেন্টাইন ফাল্গুন সব সেরে ফেলতে পারবা, ঠিক আছে। নর্মালি যদি কোনো ওকেশন ছাড়াও কিনো, যে কোনো ওকেশন দরকার নাই, তাও তুমি কি এটা ক্যারি করতে পারবা। এটা খুবই গর্জিয়াস লুক নিয়ে একটা ড্রেস। এই নেকটা যে কি পরিমাণ গর্জিয়াস, ঠিক আছে, একদম দেখো এখানে সুন্দর করে জারি সুতোর এমব্রয়ডারি করা আছে, একদমই বসিয়ে বসিয়ে করা, প্লাস ইয়েলো কালার সুতো অ্যান্ড হচ্ছে গ্রিন কালার সুতো দিয়ে একদম উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে। সো ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এখানে অনেক কাপড় আছে অ্যান্ড এই হচ্ছে তোমার পুরো ড্রেসের লুকটা, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, ঠিক আছে, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, পিওর কটনের মধ্যে পাচ্ছি। অ্যান্ড এইখান থেকে স্লিভটা আসবে, নিচ থেকে স্লিভটা আসবে, দামানে কিনা আমি ভুলে গেছি, দামানে কিন্তু এখানে সুন্দর একটা প্যানেল আছে, ঠিক আছে। সো ফুল ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। এই হচ্ছে আমার ফুল ড্রেসটা। এখন চলো দেখি ড্রেসের দোপাট্টা, এটাও খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, এটাও খুব সুন্দর একটা কালেকশন, একদম গর্জিয়াস একটা কালেকশন, যা লাগবে সে নিয়ে নিবা। একদম সুন্দর একটা রেড কালারের সাথে দেখো একদম বাসন্তী ইয়েলো কালার, হ্যাঁ ফুটে থাকবে, ওকে, যে পরবে সেই ফুটে থাকবে এবং 100% কালার ম্যাটার গ্যারান্টি সহকারে পাবা। এই হচ্ছে তোমার দোপাট্টা, 5 হাতের বেশি লম্বা, ঠিক আছে, একদমই 5 হাতের বেশি লম্বা, ফুললি হচ্ছে তোমার ইন্ডিয়ান জয়পুরি চুন্ডি আর এখানে কালামকারি প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে, একদমই হচ্ছে সুন্দর করে কিছু ফ্লাওয়ার কালামকারি প্রিন্ট করা তোমার ইন্ডিয়ান চুন্ডির মধ্যে, এটা কিন্তু একটা ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে, ইন্ডিয়ান চুন্ডি এটা, ওকে। আর এই হচ্ছে তোমার প্যান্টটা কটনের হবে, এই সেম কালার। সো এই সুন্দর গর্জিয়াস ইন্ডিয়ান চুন্ডি প্রাইসটা হচ্ছে তোমার 1150 টাকা, ঠিক আছে, 1150 টাকা। যা লাগবে সে একটা স্ক্রিনশট নিবা, দেন ফোন নাম্বার অ্যান্ড বাসা অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজের ইনবক্সে কনফার্ম করে ফেলবে, ঠিক আছে। সো আজকে উইনার আমি কাউকে নিব না, কারণ কেউ হচ্ছে নন স্টপ কমেন্টস করো নাই। সো আজকে যেহেতু কেউ উইনার হতে পারো নাই, সো আজকে লাইভে যে রেসিপি পারচেস করো না কেন একদম ফিক্সড প্রাইসে নিতে হবে। প্রাইসটা হচ্ছে একদমই 1080 টাকা।
তার উপর ডেলিভারি চার্জটা অ্যাড হবে, ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, ঠিক আছে? সো সব কিছু তোমার অ্যাড হবে। সো আমরা অবশ্যই বুঝে শুরু ড্রেস অর্ডার করবো। সো আমার ড্রেসটা আমি আরেকবার একটু বলে দিচ্ছি, আমার ফুল ড্রেসটা কিন্তু একদমই আনস্টিচ 3 পিস তোমাকে বানিয়ে পড়তে হবে রয়্যাল ব্লু কালারের মধ্যে, আর 2টা কালার অ্যাভেলেবেল আছে। ফুল ড্রেসের আমি একদম সব ডিটেলস ফার্স্টে দেখিয়ে দিয়েছি। সো আজকে লাইভ এই পর্যন্ত, কালকে না পরশুদিন আবার চলে আসবো।